দাঁড়াতে বলছি। আর একটু দাঁড়াও না, একটু দরকার আছে। কেন? ছোট থেকে শিখেছি মহিলা মানে বিপদ। আমি মহিলা থেকে 20 হাত দূরে থাকি। ওরে বাবারে, ওরে বাবা, তুমি কি গো পিসি? কোথায় কিনে একটু ভালো মন্দ খেতে দেবে? তা নয় আসতে না আসতে তুমি কেন ঝাঁটা নিয়ে বাড়ি মারছো? হ্যাঁ, ওরে বাবারে, লাগছে লাগছে। আরে থামো এবার। ওই তো রান্নাঘর থেকে গন্ধ আসছে, যাই রান্নাঘরের দিকে যাই। ইলিশ মাছের সাথে গরম ভাত খেতে কেমন লাগছে বল? খুব ভালো লাগছে পিসি। কালকে যখন ক্যাবলা হ্যাবলাকে আনতে যাব তখন তোমার জন্য ওল নিয়ে আসবো। ওল নিয়ে ভালো করে ইলিশ মাছের ঝাল রান্না করবে, বুঝলে? ওল ভাতে গরম গরম ইলিশ মাছ, ওহ দারুণ জমবে কটা দিন। আসার সময় একটু চিংড়ি নিয়ে আসিস, ওলের তরকারিতে দিলে ভালো লাগে। আমার তো জিভে জল চলে এলো, আমার খেতে ইচ্ছা করছে তো। এবার কি হবে? কি সুন্দর ইলিশের গন্ধ রান্নাঘর থেকে আসছে, একটাও নিতে পারছি না, কি যে করি। কিন্তু বাবু, কিন্তু বাবু, এই কে কে ডাকে রে? এই ঘুমোতে দে বলছি আমাকে। বাবারে বাবা, ইলিশকে ঘুম দিচ্ছে, কিন্তু আমার পেটের ভেতরে যে ডন উঠবোস করছে, কি খিদে পাচ্ছে। কিছু একটা করতেই হবে আমাকে। আমাকে ঘরের ভেতরে প্রবেশ করে ওটা খেতেই হবে। তার জন্য আমাকে কিন্তু বাবুর শরীরে প্রবেশ করতে হবে। কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু। এই কে রে? কে রে আমাকে ডাকছিস? আমাকে ঘুমোতেও দেয় না, ও যত জ্বালা। উফ বাবারে, এ কি এ কে রে? এই আমি তো বিয়ে করিনি। বউ এলে কোথা থেকে ঘরের ভেতরে? হয়েছে হয়েছে, বড্ড খিদে পেয়েছে, যাই ইলিশ মাছ ভাজাটা খেয়ে আসি। ইলিশ মাছের গন্ধে ঘরটা পুরো মামা করছে। 1 পিস খাবো, 2 পিস খাবো, সব মাছ চিবিয়ে খাবো। কি সুন্দর খেতে, কি সুন্দর খেতে। পেট ভরে গেল, এবার আমি যাই। আরে কিন্তু বাবুর তো আমাদের আনতে আসার কথা, কিন্তু বাবু কোথায় গেল বলতো? আয় দেখ, হয়তো নাকে সরষের তেল দিয়ে ঘুমোচ্ছে। আমরা তো আগেও একবার এসেছি। চল ঠিক চলে যাবো, সোজা রাস্তা তো। কি ব্যাপার বলতো, ঘরের ভেতরে এত চিৎকার চেঁচামেচি কেন? ঘরে না প্রবেশ করে কি করে বলি বলতো? ঘরের ভেতরে ঢুকে দেখতে হবে। চল ভেতরে চল। ঠিক আছে, মাছ খেয়েছিস, কোনো অসুবিধা নেই। তা বলে সব মাছ একদিনে খেয়ে নিবি? তাও আবার এখানেই খেয়ে দে ঘুমিয়ে পড়বি? তোর এত খিদে পেয়েছিল, কিন্তু তুই আগের মতোই পেটুক রয়ে গেছিস। আমি এখানে এলাম কি করে? আমি তো ঘরে ঘুমোচ্ছিলাম। আরে এত মাছ কখনই বা খেলাম? যদি মাছ খেয়েও থাকি, খিদে খিদে পাচ্ছে কেন আমার? এসব কি হচ্ছে আমার সাথে? এবেলা তাহলে কি রান্না করব? সব মাছ খেয়ে নিলি। আয় আয় আয়, তোরা আয়, তোরা কত বড় হয়ে গেছিস। উফ, কি কাণ্ডটাই না আজকে সকাল থেকে ঘরে হচ্ছে। তোরা বস, তোদের জন্য শরবত করি। কি হয়েছে কিন্তু বাবু, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? ঘরে চল বলছি। বুঝতে পারছি না রে কি হলো। আমি তো ঘুমাচ্ছিলাম, সকালবেলা পিসির চিৎকারে দেখি রান্না করে শুয়ে আছি।
চারিপাশে ইলিশ মাছের কাঁটা পড়ে আছে। কি আর হবে, তুমি লোভ সামলাতে না পেরে সব মাছ একাই সবার করেছো। না রে, আমি সব মাছ খাইনি। মাছ খেলে নিশ্চয়ই আমার খিদে পেতো না, এত ইলিশ মাছ খেয়ে নেবো। আমি তো ভেবেছিলাম তোরা এলে একসাথে বসে খাবো। কোথায় যাবি? বাজারে যাবি তো? সব মাছ তো একাই খেয়েছিস, যা বাজার করে আন। আমি কতবার বলবো আমি মাছ খাইনি, তবে আমি তোমার হাতে ইলিশ মাছের রান্না খেয়েই যাব। আমি বাজারে যাচ্ছি। আমরা তোমার সাথে বাজারে যাব কিন্তু বাবু। চল চল চল। পিসিমা এত বয়সকালে এত রান্না করতে পারবে? হ্যাঁ হ্যাঁ, আমার পিসি সব পারবে। চল চল, তাড়াতাড়ি ঘরে চল। তবে আমি আজকে সব লক্ষ্য রাখবো। ওরে বাবা রে, আজকে তো এলাহি ব্যাপার। কিন্তু বাবু, ও কিন্তু বাবু, কিন্তু বাবু। কে কে আমাকে ডাকে? চেনা চেনা লাগছে। কি হলো কিন্তু বাবু? কিছু হয়নি, কেউ যেন মনে হচ্ছে আমাকে ডাকলো। তোমার কি হলো কিন্তু বাবু? দেখ দেখ, লোকটাকে একবার দেখ। সারা রাত ধরে অত মাছ খেয়েও শান্তি হয়নি। আজকে দেখ কেমন রান্নাঘরের সামনে দাঁড়িয়ে আছে। আমরা একটাও মাছ পাবো তো? কিন্তু বাবু ডাকে নিমন্ত্রণে আমরা চলে এলাম ঠিকই, কিন্তু কিন্তু বাবু আমাদের দেবে বলে তো মনে হয় না। কিন্তু বাবু, ও কিন্তু বাবু। নাই, কি হয়েছে বলতো? তোরা তো ডাকছিস কেন? আমি মাছ পাহাড়া দিচ্ছি, বুঝতে পারছিস না? কি দেখছো তুমি? শুধু দেখছো না মুখ দিয়ে লালা ফেলছো? বাবা, কিন্তু বাবুর কি হলো বলতো? এইভাবে এক দৃষ্টে রান্নাঘরের দিকে তাকিয়ে আছে, যেন কতদিনের অপেক্ষা। বাবারে বাবা, দেখিস আমাদের খেয়ে আবার যেন পেট ব্যথা না হয়। যা যা, আমাকে বিরক্ত করিস না। কতক্ষণে রান্না হবে আর আমি খেতে বসবো? ওহ, গরম ভাতের সাথে ইলিশ মাছ, সেটাই ভাবছি আমি। কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু, মজার মজার কাণ্ড করা কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু, কিন্তু বাবু। ইধার কামাল উধার করে কিন্তু বাবু ফান্টু মারে। ক্যাবলা ক্যাবলা তার সাথে সঙ্গ দিয়ে শেষে কালটি